তুমি এখনো মন খারাপ করে থাকবা তাছাড়া আর কি করব কও তুমি তুঙ্গ বাড়িতে আমার উঠাইতে পারলা না এখন আবার কই নিয়ে যাইতাছো কইতেছি কি চলো হ্যাঁ আমরা আঙ্গ বাড়িতে চলে যাই আরে তুমি কি কইতেছো এইসব তোমার কি মাথা ঠিক আছে আমি তোমারে বিয়ে করছি এখন যদি আমি তোমাদের বাড়িতে যাই উঠি তাহলে মানুষ কি কইব মানুষ কি কইব সেটা আমার শোনার দরকার নাই তুঙ্গ বাড়িতে আমার উঠাইতে পারো নাই এক জায়গায় তো ঠাই নিতেই হইব আমাকে বাড়িতে কয়দিন থাকি তারপর একটা পরে দেখা যাইব আরে না আমার বাড়িতে উঠাইতে পারি নাই তাতে কি হইছে এই এলাকায় কি আমার কোনো আপনজন নাই আমার এক চাচার বাড়ি আছে চলো চাচার বাড়িতে যাম আসো দেহ রাসেলের বাপে কিন্তু আমারে ফোন দিয়ে সব কয়ে দিছি রাসেল যদি ওর বৌরে নিয়ে এই বাড়িতে উঠে আমি যেন ওর উঠতে না দিই কিন্তু রাসেলটা আমি না করতে পারুম না যা কওয়ার তুমি কইবা কেন না করতে পারবা না কেন ও সম্পর্ক নষ্ট হইব তাই না এর জন্য আমি কিছু কইতে পারবো না আমি পরের মেয়ে কইয়া তারপর আমি দোষীর ভাগে হই না তুমি কইবা আসলে তা না তো সম্পর্ক আর কি দুঃসম্পর্ক তারপরেও রাসেলের বাপের সাথে আমার একটা বন্ধুত্ব আছে এর কথা তো আবার রাখুন না কিন্তু হ্যাঁ রাখবা এর জন্যই তো তুমি কইবা আহা আমার লগে তো গলা ফাটায় কথা কইতে পারো তুমি না করতে পারবা না না পারমু না কারণ বাস্তাটা তোমার তুমি কইবা আমি কোনো কিছু কইতে পারমু না আচ্ছা আচ্ছা ঠিক আছে আগে আহুক বাড়িতে আর শুইনার হো আমি কিন্তু রাইন্দা মেরে খাওয়া পারব না এ আমি কয়ে দিলাম সাসা রাসেল আইসো সালাম করো সাসা কিন্তু আইসো তো বাবা পড়ো এ মানে হাই হাই বাইশটা তো আগুন বিয়ে করে নিয়ে আইসি এই সুন্দর বউটা আমি এবার থেকে বের করি কেমনে না আইসে যখন একটু থাকুক না ওরা তো বাইর করতে আমার কোল যায় বড় টান লাগে কি গো হাকরে খারাপ হইছে কে কো আমাকে অবশ্যই কমু রাসেল বউমার নিয়ে ঘরে যা দেখছো তোমার আমি কইছিলাম না যে আমার বাড়ি ছাড়াও তো এই এলাকায় আমার অনেক আপনজন আছে চলো ঘরে চলো এই তোমার আমি কি কইতে কইছি আর তুমি কি কইলা এইটা তোমার বাড়ি থেকে বের করা এই তোমার কি কোনো বিবেক নাই হ্যাঁ আমার ভাতিজ একটা বিয়ে করে নিয়েছে এখন আমি ওর চাচা হয়ে ওর যদি বাড়ি থেকে বের করে দিই লোকে কি কইব আর তাছাড়া নতুন বউটা কষ্ট পাইব না এই তো তোমার কথাই হইল তাহলে এতক্ষণ আমার লগে কেন চিল্লাচিল্লি করলা চিল্লাচিল্লি করছি ভালো করছি এত কথা কইও না তো এক কাম করো ওগো খাবারের ব্যবস্থা করো আর শোনো বৌমার জানি কোনো কষ্ট না হয় আমি বাজার থেকে ভালো করে একটু বাজার করে নিয়ে আই যাও নিয়ে আহ তুমি রেন দেখাও আয়ো রাসেল কি ব্যাপার তুমি কই যাও নিছো বাজারে যাইতেছি একটু চা খাবো বাজারে যাইতেছ বৌমা কই বাড়িতে নতুন বউ রাইখে খুব একটা দূরে দূরে থাকি না কি যাই হোক যাও চাটা খাই একটু বেড়াই টাকে আহো বাজার নিয়ে এলাম রান্না বান্না হই সব সময় খাওয়া দাওয়া করা আচ্ছা ঠিক আছে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কই গো কই আছো কি হইছে চিল্লাই চাছো কে আরে সাদে চিল্লাই না এই যে গরুর কলিজা নিয়ে আইছি ভালো করে রান্না করো বাড়িতে নতুন বৌমা আছে সবাই মিলে ভালো করে খাবো নি আচ্ছা বৌমা কই তুমি এসে এতে হোক বৌমা কোনি এ বুঝলাম না হঠাৎ করে তো ফস করে উঠলো যাই একটু বৌমার কাছে যাই বৌমা বৌমা কি করে আছো আরে চাচা ঘরে বসে বসে কি করো হ্যাঁ চলো আমাকে এলাকাটা ভালো করে একটু দেখাই আপনার ভাইস্তা আসুক তারপরে যাবো না না ও বাড়িতে যদি না দেখে ও যাই আমি আমার গুলোকে যোগ দিবনি চলো যাই না না আসো তো আসো আসো চলো দেখতেছ আমাদের গ্রামটা কত সুন্দর তাই বলে বৌমা তুমিও কম সুন্দর না আমাদের গ্রাম তোমার পছন্দ হয় না অনেক পছন্দ হয়েছে চাষা যান তবে যাই হোক
রাসেলের কিন্তু পছন্দ আছে, তার কারণ তোমার চেহারাটা খুব সুন্দর। তা শুনো, এই যে আশেপাশে জমি যেটা দেখতেছ এগুলো সব আমার। ওই যে দেখাই তোমার, এই ওই যে জমিটা দেখতেছ না, ওইটাও আমার জমি। ওই যে পুকুরটা না, ওইদিকে তাকাও। আচ্ছা রেখো, থাকুন। ওই যে পুকুরটা, ওইটাও আমার। এটা অমন করতেছো কেন? আমার এইসব একদম ভালো লাগে না। মানে ঠিক বুঝলাম না, আপনি কথা কথা কেন গায়ে হাত দিতেছেন কন্ত? আরে রাসেল তো আমার দুঃসম্পর্কে ভাতিজি, অমনি কেন করো? অমনি কেন করো? আপনি যে আমার চাচা এটা ভাবতেই আমার ঘৃণা লাগতেছে। আমি আপনার ছেলের মতো না, আর ও আপনার ছেলের বউয়ের মতো না। আপনি কি আপনার নিজের ছেলের বউয়ের সাথে এমনটা করতে পারতেন যেটা আমার বউয়ের সাথে আপনি করছেন? ছি চাচা ছি, আপনাকে দিয়ে এটা কখনোই আশা করি নাই। আমার বাবা যখন আমাকে বাড়ি থেকে বের করে দিছে, তখন আমি ভাবছিলাম যে আমার আপনজন একজন আছে, সেটা হইতেছে আমার চাচা। কিন্তু আপনার মতো দুশ্চরিত্র একজন মানুষ আমার চাচা কখনোই হইতে পারে না। আমি যদি আগে জানতাম, তাহলে আমি আপনার বাড়িতে কখনোই আসতাম না, কোনো দিনও না। আমি ইচ্ছা করলেই এটার উচিত জবাব দিতে পারতাম, কিন্তু দিলাম না। কি জন্য জানেন? কারণ আপনি আমার আপন চাচা না, দূর সম্পর্কের চাচা। চলো।